হ্যারি শকি এবার মনের মতো করে চান করবো হ্যাঁ ও বেখে গাই রে আহারে সুন্দর রে বেলার সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে দাদা বাড়ি দুষ্ট হয়ে গেছে এখানেই তো ছিল কোথায় চলে গেল ঝন্টুদা আরে ও ঝন্টুদা ঝন্টুদা এই তুমি কেন আগো হুমাতে চান করলাম কেন ওরা জ্বর আয় কইছে তুই আয় আমি দে ব্যক্তি মিললে চান করি তোমাকে বলছে হ্যাঁ কখনোই না তাইলে আরে মেয়ে মানুষ এখানে স্নান করছে তুমি কেন আসলে একটু ফুচকি পেরে দেখলাম চুপ শোনো দাদা তুমি কি দেখেছো বেলা ছাবার মাকে গাইনে আহা যে সুন্দর বেলা যে বেলা ছাবার মাকে শকি ওই পাগলা ছেলে মনে হয় সব কিছু দেখে ফেলেছে বেশি দেই নে 50 গ্রাম দেখছি 50 গ্রাম তবু তো দেখেছো হ্যাঁ এটা কিন্তু ঠিক না না এটা ঠিক না শোনো দাদা ভুল হচ্ছে মাপ চাও আচ্ছা মাপ করে দেব ওই যে বেহুলা চলে যাচ্ছে হ্যাঁ ওকে এখানে কিছুক্ষণ রাখার ব্যবস্থা করো আরে তুই দেশে দি যাই কিবা করি বুদ্ধি আছে আই গাও চল চলে যাই বেহুলা কিছু বলবে তুমি চলে যাবে গো চলে তো যাচ্ছি আমার এই জীবনের পরতম তোমার মতো সুন্দরী রমণী দেখেছি গো তাই বুঝি এর আগে দেখেছিলাম আমাদের ঠাম্মারে আর জীবনও দেখিনি আমি একটি কথা বলবো তুমি শুনবে গো কি কথা বলবে তোমার না খানা না আমাদের প্রভু কৃষ্ণর হাতের বাসি গো আর তোমার চোখখানা দেখলে কি মনে হয় জানো কি মনে হয় ঠিক যেন নটরের বনলতা সেন
এই কিসের নটরে নাটরে হই দেই আচ্ছা তুমি কি বলবে সেটা বলো আমি বলতে চাইতেছি গো আমি একটা জাদু জানি দেখবে গো না কেন মারে কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিয়েছি মানে আর বিলম্ব করা যাবে না আমাদের চলে যেতে হবে সখি আমি না জাদু দেখব আরে আমার বাতের বোরকারে ঠিকই বলেছিস দেখবে মা কিন্তু বকবি বকবো না একটু দেখবি আমরা কিন্তু তাহলে বেশিক্ষণ জাদু দেখব না না একটু এই যে তিন কর সাথে সাথে পাড়ি মেরে কলছে দে পাইয়ে দিবি হ্যাঁ বেবে কুড়ে কান গন্ধ চাইছে ঠিক আছে তাই করব বেহুলা বলো রেডি জাদু দেখার আগে একটি শর্ত আছে গো কি শর্ত আমি যখন তিন বলবো তোমরা চোখ বন্ধ করে থাকবে সখি চোখ বন্ধ করে জাদু দেখবো কি করে ইদা অন্তর অন্তরে জাদু চাইয়ে থাকলে বিয়ে হবো না আর চোখ মুঞ্জে থাকলে ফুন্ড বৃষ্টি হবো ঠিক আছে আমরা চোখ বন্ধ করলাম এবার জাদু দেখো সব কত বিয়া ফুন্ড বৃষ্টি হবো রেডি এক দুই আবার আমার মাইস না তিন আমি এমন তোমার কাছে অপরাধ করেছি কিছুই না যার কাছে তুমি আজ আমার কাছে কল সেটা মন চেয়েছে ভেঙেছি তাতে কি হয়েছে আমি অনেক কষ্ট করি আমার মার কাছ থেকে আমি কলসিটা নিয়ে এসেছিলাম মা বলেছিল রে বেহুলা এই কলসি যেন কোনো পোকা নেই না ভাঙে তাই আমি মাকে কথা দিয়েছিলাম জানো কি কথা দিয়েছিলে বলেছিলাম মা গো মা গো মা মা তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো এখন আমার মায়ের কাছে গিয়ে আমি কি জবাব দিব আমরা কি করে বলবো তোমার যা ইচ্ছে তুমি তাই বলো